দেখো আমাদের এখানে প্রচুর মেঘ করেছে, আর মেঘ করে আকাশের অবস্থাটা একটু দেখো, দেখার মতো আকাশ হয়েছে। যত না মেঘ করেছে, বলে না কথায় আছে, যত গর্জায় তত বর্ষায় না, সেই ঠিক একদম পারফেক্ট কথা। এই যে এত মেঘ দেখাচ্ছে, তো একটু হাওয়া দেবে, দিয়ে সব মেঘ উড়িয়ে নিয়ে কোথায় চলে যাবে, আর আমাদের এখানে শুকনো শুকনো মাটিই থেকে যাবে। এই 1 ফোঁটা 2 ফোঁটা জল পড়ছে। আমি মেয়েকে নিয়ে মাঠে এসে বসে আছি। এই যে আমার ছেলেরা সব ফুটবল খেলছে এখন, ছেলের বন্ধুরা। ওই যে কোনায় আমার ছেলে এই বল নিয়ে এদিকে আসছে, এই দৌড়ালো, এই দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমার পুত্রকে। মনে হচ্ছে বার্সেলোনার জার্সি পরে আছে, আমি বুঝতে পারছি। হ্যাঁ, বার্সেলোনার। এই যে মিডিলে ঠিক ভ্যানের কাছে, এই যে ঢুকে গেল এই আলোর তলায়, ঠিক আলোর তলায় এখন আমার ছেলে। দেখাতে পারতাম। মা, ঝড় উঠে গেছে। এই যে অলিকে দেখে নাও, অলি এখন এসে আমার সাথে এই মাঠে বসে আছে। আজকে অলির হাত কেটে গেছিলো, ক্যালেন্ডার নিয়ে খেলতে গিয়ে বারণ করেছি, শোনেনি। অলি ক্যালেন্ডারের টিনে ওরা একটুখানি হাত কেটে গেছে, কিন্তু রক্তটা বন্ধ হচ্ছিল না, রক্তটা কিছুতেই বন্ধ হচ্ছিল না। যাই হোক, ন্যাকড়া দিয়ে সুপ্রামাইসিন মলম দিয়ে বন্ধ করে দিয়েছি। প্রকৃতিটা কিন্তু খুব সুন্দর, দেখো নারকেল গাছগুলো কি ভালো লাগছে, হাওয়ায় উড়ে যাচ্ছে, খুব হাওয়া রয়েছে এখানে। আমি এখন আমার ছল কোথায় গেল? আমার ছল, ওই যে আমার ছল, ওই দেখাতে তোমাদের কী করে বোঝাবো আমি, বুঝতে অনেকগুলো ছেলে তো বুঝতে পারা যাচ্ছে না। সবচেয়ে লম্বু যেটা, সেইটা হচ্ছে আমার ছল। আকাশটা দেখে নাও কি সুন্দর আকাশ হয়ে আছে, এমনি হাওয়া, এত আকাশে মেঘ, মনে হচ্ছে না কত ঝড় বৃষ্টি হবে। এই হাওয়াটা দেবে, দিয়ে সব উড়িয়ে নিয়ে চলে যাবে, কোনো ঝড় বৃষ্টি হবে না। আর প্রচণ্ড গরম লেগেছে, পড়েছে গরমটা খুব। আমার ছেলেকে আমি আবার বকা খাচ্ছে মনে হচ্ছে। দেখেছো কি সুন্দর প্রকৃতি? এই হচ্ছে ন্যাচারাল এসি। সব এসি ফেল, প্রকৃতি ঠান্ডা হয়ে গেলে সব এসি ফেল। ওকে বন্ধুরা, আবার পরে আসছি, দেখতে থাকো।